তো আমরা তিন বন্ধু মিলে বানপানি জর্জরিত অঞ্চলে পরিদর্শন করে যেতেছি, দেখতে থাকুন ভিডিও। বানপানি আসার পরে স্থানীয় লোকরা ক্যাম্প বাইন্দা কি করতেছে, খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে। আসলে মাথাউরি ছিল এই জায়গায়, মাথাউরিটা ভাঙার ফলে এটা হলো আই রিভারটা ব্রহ্মপুত্রতে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন কিরকম ভয়ঙ্কর একটা অবস্থা। আমরা উনকা বাইতে যেতেছি, হাতে হাফেজ আছে লগে, একদম গাড়ি চালাইতেছে, চালা হারো না, কোনোদিন চালা নাই, আজকে প্রথম। তো জাহারিকা বানপানির মধ্যে কত কষ্ট করে খাওয়া দাওয়া নাই। এইটা দেখেন, লোকাল ঘুগনি মাত্র 5 টাকা, কাঁচা লঙ্কা দিছে, সাথে একটা মালপোয়া দিছে, মালপোয়াটাও 5 টাকা। আমরা তিনজন মিলে একটা মালপোয়া, দোকানে আর নেই, তিনজন মিলে একটা মালপোয়া খাবো আর 3 প্লেট ঘুগনি খাবো, বাস। বিলও কম। খাইতে খুবই গরম, কিন্তু কিছুই মানতেছে, বলেতেছে না, সব খাইতেছে, খিদা লাগছে। আসলে বানপানি পরিদর্শন করতে করতে ওর খিদাটা বেশি লাগছে, ডাবল খাইতেছে। আর দামও কম, বেশি দাম হলে খেত না, 5 টাকাতে 1 প্লেট ঘুগনি তো খাবোই, ডাবল খাইতেছে। পাঁচ টাকা দামের ঘুগনি, তাও টেস্ট 100 টাকা চোদাই পারবো না। মালপোয়াটা খেলে ভাববেন যে কি খাইতেছেন, অমৃত নাকি বেনি খাইতেছেন এটা। আর একটা কথা কই, হ্যাঁ, এরা ছিল আজকে বিয়া, ছিল তো চেংড়িটা অন্যজনের লোকে বাইরে গেছে গা, তো মনে খুব দুঃখ, সেজন্য আজকে দুধ বাড়াইছি, দোলাইতাম না। আজকে অবস্থাটা কিরকম, অনেক কিরকম লাগতেছে, বহুত খারাপ লাগতেছে। কালকে রাইতে যখন খবর এলো যে চেংড়িটা গেছে লোকে বাইরে, ওর কান্না আর কেউ দেখে। পরে গোলাপ জল দেন, চোখ টোক মুছে দিলাম, তারপরে খাওয়া দাওয়া শেষ। কয় টাকা বাড়ি বিল নিল দেখি, কিমান হয়েছে? 35 কম হইল, হ্যাঁ কম হইলো এটা। দেখেন মানুষ সব বাড়িতে পানি উঠছে, রেশনটা শুনতেছে সরকারের রেশন সহযোগিতা করছে কিনা, করে না। একদিন দিছিল। কি দিছিল? 1 কেজি 800 গ্রাম করে চাল দিছিল একজনে, মাথা বস্তি। তো একদিনই দিছিল না, একদিনে বানপানি এখনো বাড়িতে থেকে পানি কমে নাই, কিন্তু একদিনটা সরকার মাত্র সহযোগিতা করছে। 850 গ্রাম করে চাল দিছাল, হয়তো ডাল দিছাল কিছু পরিমাণের, তো তেল দিছিল। এই কটা জিনিসটা তো কিছু চলে না। এমনি বানপানি, তারপর বৃষ্টি, কাম ধান্দা নাই, লকডাউন দিচ্ছে, তো পরিস্থিতি খুবই আর কি খারাপ। বর্তমান না খাইয়া রয়েছে, সকাল থেকে না
তো এটা হলো বর্তমান পরিস্থিতি, আসবো তো উপায় নাই। আমরা ওই জায়গা থেকে দেখে আইসা সুসু লাগিছে সুসু বাড়ির হাবেশ্বর আয়া পাইলাম। তো আজকের মতো ভিডিও এইটুকুই। ভালো থাকেন, সুখে থাকেন, ভালো থাকেন, সুখে থাকেন, এনার মতো থাকেন না। আজকে এনার বিয়েটা ভেঙে গেছে গা, খুবই কষ্টকর ব্যাপার একটা, খুব কষ্ট হয়েছে না? তো শোনা আমার চ্যানেলটারে যদি প্রথম আয় থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো বাই বাই। মুইতে এলাম আমি, কারা করে মুইতে